তোমার কি জুতার বদলে কি লাগবো? কি তুই? আমি তো তোমার দিতে চাইছি। আসসালামু আলাইকুম। তোমার জুতা কই? নতুন জুতা লাগবো তোমার? দিতাম। ওদের লাগবো? তোমাদের তিনজনের দিয়ে একজনের জুতা নাই? হ্যাঁ। তোমার আব্বু কি করে? অসুস্থ। তোমার আম্মু? ও তোমার কি হয়? তোমার ভাই বোন নাই বড়? তুমি বড়? চলো মার্কেটে চলো। তোমার ভাইয়ের কি লুঙ্গি? চলো। কি জুতার বদলে কি লাগবো? লুঙ্গি। কার লিগা? ঠিক আছে। তুমি এটা নিবা? এটা দেন, এই দুইটা প্যাকেটে দেন। এখানে কত টাকা দুইটা? 700 টাকা। বেশি হয়ে যায় না? হয়েছে? তোমার নাম জানি কি? মিম। ও লাগবো নি? দেখেন একটু আবার যদি। আচ্ছা, যদি তুমি পরনের পরে যদি না লাগে তাহলে আবার চেঞ্জ করে নিবা। হ্যাঁ, এটার দাম কত? আচ্ছা, জুতো দিতেছি তাহলে। হ্যাঁ, আমার থেকে হইব, সমস্যা নেই। হ্যাঁ, আসো। তোমার জুতো আছে, তোমার আম্মুর নাই? তোমার আম্মুর সাইজ কি? তুমি দিয়েছো? ভাই আমি আপনাকে চিনছি, সমস্যা নেই। জি, এই যে আমি দেখছি। দাম ধরবো এখানে? হ্যাঁ হ্যাঁ, দাম ধরুন, সমস্যা নেই। ওদের 2 জোড়া 900 টাকা। আচ্ছা, ওটা 100 টাকা, 30 টাকা পড়বে। আপনি মোটা কাদা। আহা, তো ও ঠকে গেল। ঠিক আছে মিয়া ভাই, তাহলে 1000 টাকা তোমার আমি দিচ্ছি। আসো ভাই আব্দুর রব ভাই, নামটা বলেন। আমি ফিরোজ হাসান। আচ্ছা, আব্দুর রব, দেখা হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। কি তুই? আমি তো তোমার দিতে চাইছি, তুমি না তোমার আম্মুর লেগে নিছ। তোমার আম্মুরটা একটু দামে কম হয়ে গেছে না, এই জন্য তুমি আরেক জায়গায় নেও। লাগছে? আচ্ছা নেন, আসো। আমি তুলিবেন। এই আসো, তোমাদের সাথে ছবি তুলি।